সো হ্যালো ফ্রেন্ড, আমরা আসছি আজকে ঘুরতে। এই যে দোকানে যাচ্ছি এখন, ঘুরতে ঘুরতে এদিকে দোকান থেকে আমরা যাব এই ভাইয়াটার একটা মোবাইল রিচার্জ করে দিতে হবে। ভাইয়াটার মোবাইল রিচার্জ নেই, একটু সমস্যা হচ্ছে। তোমরা চলো আমাদের সাথে চলতে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ফুল ওয়াচ করবে ভাই প্লিজ। ফ্রেন্ড, তোমাদেরকে বলছি এদিকে একটু ভিডিওটা ওয়াচ করে দিলাম ফুল স্পিড, তোমাদের বোরিং হয়ে যাবে না। এখানে আসলাম, আমাদের রোডে চলে আসছে, হাই রোডে। সো এই যে সামনের দোকানটা আছে, তোমরা দেখতে পারবে এখন সামনে দোকান আছে, ওই দোকানের মধ্যে আমরা খরচা নেব আর ভাইয়ের একটু ফোনটা রিচার্জ করে দেবো। তোমরা ওইটুকু ওয়েট করবো, আমরা আসতে চলে আসছি। সো ফ্রেন্ড দেখো, ওই যে সামনে দোকানটা চলে আসছে, এই দোকানের মধ্যে আমরা রিচার্জ করবো মোবাইল। এইখানে কাকুটা বসে আছে, দেখো সামনে এই কাকুটা বসে আছে, যে আমার ফ্রেন্ড সামনে আসতেছে। তো এখন আমার ফ্রেন্ডটাকে মোবাইলটা দিয়ে দিচ্ছি আমি। ফ্রেন্ড আমার ফ্রেন্ড আমাকে কি বলতেছে, কিন্তু আমি ইগনোর করছি। আমি এখন বলতেছি ভাইয়াকে বলতেছি আমার ফোনটা রিচার্জ করে দেওয়ার জন্য, তোমাদেরকে পানি ধরে বলতেছি শুনো, এই ভাইয়া আমার মোবাইলটাকে রিচার্জ করে দাও। এভাবে বললেও কেউ বুঝবে না। তোমরা এই যে খাবার জিনিস দেখো, এগুলো খাবার, এগুলা কীভাবে রাখতেছি আমরা, যদি সাবস্ক্রাইব হয় তাহলে আমরা এই খাওয়ার জন্য কীভাবে রাখবো, আমরা কীভাবে কি বলতে গেলে আর কিছু লোককে দিয়ে দেবো, সব ওদেরকে কিছু দিয়ে দেবো খাওয়ার জন্য ওদেরকে, তোমরা সবাই দেখতে থাকো। সো আমার ফ্রেন্ড এটাই বলতেছিল, তাই আমি বলতেছি ঠিক আছে দিয়ে দেবো, কিন্তু সবাইকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, তারপরে তার আগে না। তোমরা করবা, তারপরে আমি পুরো দিয়ে দেবো। আমার ফ্রেন্ডের রিচার্জ করার জন্য এসে করতেছে, নাম্বার চাইতেছি, আমি নাম্বার চাইতেছি, নাম্বার দিতে হবে এখন। সো দেখতে থাকো আগে। সো ওখান থেকে আমরা চলে আসছি, এখন চাটা পিছিয়ে যাবো, চাটা খেয়ে দে বাকি ভিডিও শুরু হবে। চলতো চা দোকান চলে আসছি। সো এখানে দেখো এখানে আমরা কিছু কী করবো এখন। এই যে একটা চমলকো ভাইয়া, দেখতে থাকো, আবার অনেকেই আছে এখানে চমলকো হওয়ার জন্য। সো কাকটাকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো এই যে আমাদের এখানে খাওয়া দাওয়ার অনেক কিছু আছে, সামোসা টামোসা অনেক কিছু আছে। খাওয়ার নামগুলো আমি ঠিক করে জানি না, তো বলে দিলাম। আজকে আমরা খাবো একটা সামোসা খেয়ে দেখা যাক কী করে দেয়। সামোসাটা দিতে বলি আমার ফ্রেন্ড সামোসা দিচ্ছে, এই যে সামোসা নিয়ে আসছে। তো সামোসাটা দেখতে পারো তোমরা। তো এখানে একটা কাকা আমাদেরকে কেমন করে দিচ্ছে, চমলকো বানিয়ে দিয়ে কেউ। সো এই যে একটা আমাদের ভাইয়া, একেও একটা চমলকো বানিয়ে দিই, সুপার মুস্কি আসতে একটা চমলকো। বাহ, নেক্সট আমাদের ফ্রেন্ডকেও চমলকো বানিয়ে দেবো, একেও চমলকো কাকাটাকেও। সো আমাদের এই যে চারটা, এই যে আমাদের ফ্রেন্ড আমাদেরকে রেকর্ড করতেছে, কি বলবো, যেখানে সেখানে ফ্রেন্ড। সো এই যে আমাদের চা রেডি হচ্ছে, চাটা খেয়ে চলে যাবো। সো ফ্রেন্ড, আমাদের চা খাওয়া হয়ে গেছে। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, একটা লাইকটা সাবস্ক্রাইব করে দেবার, ঠিক আছে? ওকে, বাই বাই, সি ইউ।